তো বন্ধুরা আজকে একটা প্রবলেমের কথা কমো, যেটা হয়েছে ভবিষ্যতে আপনারা হইতে পারে। তো আমরা সবাই জানি শুকরের বাচ্চা দিলে বাচ্চারা একটু গরম হিটে রাখলে ভালো, কিন্তু গরম হিটে রাখতে যাইয়া আমি যে বাচ্চাগুলোরা এখানে রাখতাম, তো বৃষ্টি বাদল হয় দেখা এর আগে কিন্তু যখন শীতের সময় বাচ্চা দিছে তখন উপরটা খোলা ছিল বা এই সাইডটা খোলা ছিল, যেটি এইভাবে কাঠের বাইরে দিয়ে রাখছিলাম, ইট দিয়ে রাখছিলাম। তো এবার এই রুমটা বানাইছিলাম, যেটা রুমটা কমপ্লিট না হওয়াতে বাচ্চাগুলোকে শুধু ওইখানে নিয়ে রাখতাম। তো পলিথিন দিয়ে এইভাবে ফালাই রাখতাম, আর এখন তো ইট দিয়ে সেটা আমি গ্যাপ করে দিচ্ছি আজকে। কিন্তু কালকা এটা একদম টিন্ডি ওয়ালের লগে লাগিয়ে আসছিল, শুধুই অল্প একটু ফাঁকা ছিল। তো ভিতরে হিট হয়ে সেরা আর বস্তাগুলা নিচে বিছাইয়া দিছিলাম। বস্তাগুলো আজকে 3 দিন হয়ে গেছে, 3 দিন না 4 দিন না 5 দিন হয়েছে বাচ্চা দিছে যে। তো এই 5 দিনে বস্তাগুলোর মধ্যে হালকা টালকা প্যাচাপ করছে যে। আমি বাচ্চাগুলোরা এখন ছাড়তাম যাইয়া সেরা দেখি টিন ডালকে দিয়ে সেরা, আগে তো ইন্ডিয়া বাইর করে লাইতাম, সেরা দিলে বাইরে আয়া পড়তো। তো আজকে দেখি অতিরিক্ত গন্ধ হইয়া গেছে, মানে খুব বাজে স্মেল। যেটা হয়েছে এই গ্যাসে মনে হয় বাচ্চাগুলা কিছুটা একটু দুর্বল হয়ে গেছে। এই বাচ্চাটা একটু বেশি দুর্বল আছিল, এই যে বাচ্চাটা একটু বেশি দুর্বল আছিল, এটা অতিরিক্ত দুর্বল হয়ে গেছে, একদম ল্যাংস্যাং ছেড়ে দিছে এরকম অবস্থায় দেখেন। তো কালকা সুস্থ আছিল খুব বাচ্চাগুলা, আজকে একদিনে খুব অতিরিক্ত নরম হয়ে গেছে, যার কারণে আজকে এখানে ফাঁক করে দিছি, লাইট টাইটও বদ্ধ করে দিছি, আর বস্তাগুলা পাল্টাই আজকে আবার নতুন বস্তা দিছি। তো যারা এরকম মানে টেম্পারেচারের লাগিয়া করবেন, আমার ঘরটা হয়তো বা এরকম যদি উপরে থাকতো অনেকটা খালি থাকতো তাহলে এই গ্যাসটা হইতো না। গ্যাসটা বাইরে যেতে হইলে গ্যাসটা বাইরেতে পারছে না, পলিথিন দিয়ে ঘুরা দিয়ে রাখছিলামও, তো যার কারণে মনে হয় এরকমটা হয়েছে। তো আজকে এখন এভাবে পরিষ্কার করে দিছি, আর আজকে বাচ্চাগুলোরে ওইখানে নিয়ে রাখা দেবো বাইরে, পরে এখানে দুধ খাওয়ানোর সময় আইব, এখান থেকে আবার সরে এলাম। তো এই প্রবলেমটা হয়েছে, ভবিষ্যতে আপনার যাতে না হয় এটা খেয়াল রাখবেন। বাচ্চাগুলা সবজি একটু নরম নরম হয়ে গেছে, কালকা যেরকম দেখছিলাম এরকমের থেকে। তো আশা করি ঠিক হয়ে যাইব, কি হয় বাকিটা দেখা যাইব সময়ে। খুবই খারাপ লাগতেছে বিষয়টা নিয়ে, এরকমটা হইব ভাবছি না। তো বস্তাগুলোতে পেচ্ছাপ করতেও দেখছি না, বস্তাগুলোও দেখছি শুকনা আসছিল, শুধু একটা বস্তা অল্প একটু জায়গার মধ্যে দেখছিলাম একটু ভিজা। তো এই কদ্দুর ভিজায় কিছু হইব বললে ভাবছি না। যাক, যে হয়েছে আর তো কিছু করার নাই এখন। বাকি সবগুলোর খাওয়ান টাউন দিয়া এখন ঘরটার ওয়াশ করে খাওয়ান টাউন দিয়ে আসছি, আর এটিতে খাওয়ানো একটু বেশি দেয়, যার কারণে এটি এখনো খানা শেষ হয়েছে না, খাইতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেশন জাতীয় ভিডিও আরও পরবর্তী সময় দেখার জন্য। তো এখন মনে হয় দুধ দিব, কেমন জায়গাতে এটা ঘুমাইতেছে, ঘুমাইলে যাইব কইরা ডেইনে। ঠিক আছে, ওই যে নরম বাচ্চাটা কইছিলাম এটা দেখেন একদম শুয়ে রয়েছে, উঠেই না, খুব খারাপ কন্ডিশন, ঠিক হয়নি জানি, ভগবান জানে।